জোনাকির আলো জেলে শ্রাবন্তীরা চলে যায় ওপারে। মধ্যরাতে জোনাকির আলো জেলে শ্রাবন্তীরা চলে যায় ওপারে। আমার শৈশবের নদীটির কোনো নাম ছিল না, গ্রামের নাম বাউরি। এখানে আল্লাহ আর ভগবান একদা একসাথে বাস করত। কাশবন, বাঁশঝাড়, আঁকা বাঁকা ফসলের মাঠ পেরিয়ে এইখানে একদা একটা মন্দির ছিল। পূজারে ছিল, দেবদেবীরা ছিল। পৌষ পাবনের মেলায় আমি শ্রাবন্তীর হাত ধরে নাগর দোলায় দুলে 2 পয়সার বাতাসা খেয়েছি। পালপাড়ার শ্রাবন্তীর দুহাতের জাদুতে কাঁচা মাটি লাল হতে দেখেছি। ভোরের আজান শুনে লাঙল কাঁধে কৃষকেরা যেত ফসলের মাঠে। রাখালিয়া বাঁশির সুরে মাঝে গাইতো ভাটিয়ালি গান। ঝিঁঝি ডাকা সন্ধ্যায় জোনাকির আলো জেলে বটবৃক্ষের নিচে জমত বাউলের গানে। আজ আজ মসজিদে মন্দিরে বাসা বেঁধেছে মানুষ খেকো শকুন। আমার নদী বয়ে গেছে ধুধু বালু চরের নিচে। রাখাল গেছে বনবাসী, মাঝিরা চালায় রিক্সা, বাউলেরা ভিক্ষে করে ফেরে নগরে নগরে। ঝিঝি পোকারা মরে গেছে গুলির শব্দে, জোনাকিরা ভুলে গেছে সন্ধ্যা প্রদীপ হতে। কৃষকেরা ফসলের মাঠ ছেড়ে বৈশাখী ছোড়ো হাওয়া হয় নগরের নাগরিক মিছিলে। বেওয়ারিশ লাশির পচা গন্ধে ভারী হয় আমার আকাশ, আমার বাতাস। অতঃপর মধ্যরাতে জোনাকির আলো জেলে শ্রাবন্তীরা চলে যায় ওপারে। আর এই পারে পড়ে থাকে আমার দীর্ঘশ্বাস।